ओम शांति। आज 9/6/2022 रातु मुरली। बाबा आज बोलेछेन, मिष्टि बाच्चारा तोमरा होले ब्राह्मण कुलभूषण विष्णुकुलेर होते चलेछो, सेइजन्य तोमादेरके पक्का बैष्णव होते हबे। कोनो बेनियमेर जिनिस जे रकम पेंयाज इत्यादिओ खावा जाबे ना। प्रश्न, बाच्चारा तुमरा कौन परीक्षा के भय पाबे ना बा विमर्श हबे ना? उत्तर, जदि चलते चलते एई पुरनो जुतो अर्थात शरीरे कोनो कष्ट अनुभव हय, असुख इत्यादि हय, तखन एई कारणे भय पेओ ना बा विमर्श होयो ना, परिबर्ते आरोई खुशी होते हबे। केनना तुमरा जानो जे एटाई हलो कर्मभोग, पुरानो हिसेब निकेश परिशोध होच्छे। आम्रा जोगबलेर द्वारा हिसेब निकेश परिशोध करते पारिनि, ताई कर्मभोगे तारा समाप्त होच्छे। एटा तारातारी समाप्त होये गेले तो भालोई हय। गीत, आमादेर तीर्थ हलो अनुपम। ओम शांति। निराकार भगवान उबाचो, तार तो एकटाई नाम शिव, भगवान उबाचो एटा बोलते हैं बोझानोर जोन्नो, पक्का निश्चय करानोर जोन्नो। बाबा के बोलते हैं जे आमी जे रकमे होई, आमार नाम कखनो परिवर्तन हय ना। सत्यजुगे जे देवी देवतारा थाके तारा तो पुनर्जन्मे आसे। बाबा एई शरीरेर द्वारा बाच्चादेरके बोझाच्छेन, तोमरा एखन आध्यात्मिक यात्राते आछो। बाबाओ होलेन गुप्त, दादाओ होलेन गुप्त, केउ जाने ना जे ब्रह्मार शरीरे परमपिता आसेन। बाच्चाराओ होलो गुप्त। सबाई बोले जे आम्रा होलाम शिव बाबार सन्तान, ताई तार थेके उत्तराधिकार निते हबे, तार श्रीमते चलते हबे। एटा तो निश्चय आछेई जे तिनि होलेन आमादेर सुप्रीम बाबा, टीचार एवं सद्गुरु। कत मिष्टि मिष्टि कथा, आम्रा होलाम निराकार शिव बाबार स्टूडेंट। तिनि आमादेरके राजयोग शेखाच्छेन। भगवान उबाचो, हे बाच्चारा आमि तोमादेरके राजयोग शेखाई। मेयर तो एरकम बोलते पारे ना, हे बाच्चारा सन्यासीराओ एरकम बोलते पारबे ना। बाच्चा बला तो बाबारि कर्तव्य। बाच्चाराओ जाने जे आम्रा होलाम निराकार बाबार बाच्चा, तार सम्मुखे बसे आछि प्रजापिता ब्रह्मा कुमार कुमारीरा। प्रजापिता शब्दटी ना देवार कारणे मानुष विमर्ष हये पड़े, मने करे ब्रह्मा तो होलेन सूक्ष्म बतनबासी देवता, तिनि पुनराय एखाने कोथा थेके आसबेन? बोले जे ब्रह्मा देवताए नमो, शंकर देवताए नमो, आबार गुरु बोले गुरु ब्रह्मा गुरु विष्णु। एखन विष्णु बा शंकर तो गुरु होते पारेन ना, मने करे जे शंकर पार्वती के अमर कथा शुनियेछिलेन, ताई तिनि हये गेलेन गुरु। गुरु विष्णु नेई, सत्यजुगे लक्ष्मी नारायण गुरु हन ना, कृष्णकेओ बड़ गुरु गीतार भगवान बनिए दिएछे, किन्तु भगवान होलेन एक। एई कथाटिके बाच्चारा तोमादेरकेई प्रमाण करते हबे। तोमरा होले गुप्त सेना, रावणेर बिरुद्धे जय प्राप्त करछो, अर्थात मायाजीत जगज्जीत होच्छो। धनके माया बला जाय ना, धनके सम्पत्ति बला जाय। तो बाबा बाच्चादेरके बोझाच्छेन जे हे बाच्चारा এখন মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। এ হলো সেই 5000 বছরের পূর্বের কথা। কেবল নিরাকার ভগবান উবাচের পরিবর্তে সাকার কৃষ্ণের নাম লিখে দিয়েছে। বাবা বলেন, এই জ্ঞান যা তোমাদের এখন প্রাপ্ত হচ্ছে তা হলো ভবিষ্যতের প্রালব্ধের জন্য। প্রালব্ধ পাওয়া গেলে তখন আর নলেজের দরকার নেই। এই জ্ঞানই হলো পতিত থেকে পাবন বানানোর জন্য। পবিত্র দুনিয়াতে পুনরায় কারুর গুরু করার দরকার নেই। বাস্তবে
গুরু তো হলেন এক পরম পিতা পরমাত্মা। আহ্বানও করে যে হে পতিত পাবন এসো, তা বোঝাতে হবে, তাই না? তিনি হলেন সুপ্রিম গুরু, সকলের সদ্গতিদাতা, রাম গাওয়া হয়ে থাকে। তো তিনি অবশ্যই তখন আসবেন যখন সবাই দুর্গতিতে থাকবে। সেখানে তো হল ক্ষীর সাগর, সুখের সাগর, বিষয় বৈতরণী নদী সেখানে হয় না। বিষ্ণু ক্ষীরসাগরে থাকবেন তো অবশ্যই তার বাচ্চারাও সাথে থাকবেন। এখন তোমরা ব্রাহ্মণকুলের হয়েছ, পুনরায় বিষ্ণুকুলের হবে, তারাই হল কমপ্লিট বৈষ্ণব, তাই না? দেবতাদের সামনে কখনো বেনিয়মের জিনিস যেমন পেঁয়াজ ইত্যাদি রাখে না। পুনরায় এরকম দেবতা হতে হলে তো এই সব কিছু ত্যাগ করতে হবে। এটা হল সঙ্গম যুগ। বোঝানো হয়েছে যে তোমরা ব্রাহ্মণেরাই সঙ্গম যুগে আছো, বাকি সবাই কলিযুগে আছে। যতক্ষণ ব্রাহ্মণ না হবে ততক্ষণ বুঝতে পারবে না। বাবা বলেন যে আমি কল্পের সঙ্গমে আসি, তারা বোঝেই না এটা কোন সঙ্গম। দুনিয়া পরিবর্তিত হয়ে যাবে, তাই না? গাইতেও থাকে, কিন্তু কিভাবে পরিবর্তন হবে এটা কেউ জানে না। এই রকমে কেবল মুখে বলে দেয়। তোমরা ভালোভাবে বুঝতে পারো যে শ্রীমতে চললেই শ্রেষ্ঠ হবে, বাবাকে স্মরণ করতে হবে, দেহ সহ দেহের সকল সম্বন্ধগুলিকে ভুলে যেতে হবে। বাবা অশরীরে আমাদের পাঠিয়েছিলেন, পুনরায় সেই রকমই আমাদেরকে যেতে হবে। এখানে এসেছো ভূমিকা পালন করতে, এটা হলো গুপ্ত পরিশ্রম। বাবা আর উত্তরাধিকারকে স্মরণ করতে হবে। তোমরা প্রতি মুহূর্তে এটা ভুলে যাও। বাবাকে ভুলে যাওয়ার কারণে মায়ার থাপ্পড় লেগে যায়, এটাও হলো এক ধরনের খেলা। আল্লাহ অবুল দিনের আশ্চর্য প্রদীপ দেখায়, তাই না? আল্লাহ অবুল অর্থাৎ প্রথম ধর্ম স্থাপন করেছেন, হাতে তালি দিলেন আর স্বর্গ মিলে গেল। এই ধর্ম কে স্থাপন করেছেন? আল্লাহ প্রথম নম্বর ধর্ম স্থাপন করেছেন। হাতুম তাইয়ের খেলাও দেখায়, মুখের মধ্যে চুষি কাঠি না রাখলে মায়া এসে যায়। তোমাদেরকে তোমাদেরও এখন এই অবস্থা, বাবাকে ভুলে গিয়ে অন্যান্য সবাইকে স্মরণ করছো। এখন বাচ্চারা তোমরা জানো যে আমরা শান্তি ধামে যাচ্ছি, পুনরায় সুখ ধামে আসব। দুঃখ ধামকে ভুলে যাওয়ার পুরুষার্থ করো, এই সব তো শেষ হয়ে যাবে। আমি লাখপতি বা এরকম কিছু এসব বুদ্ধিতে রাখবে না। আমরা তো হলামই নগ্ন অর্থাৎ অশরীরে, এ তো হল পুরানো জিনিস। এই পুরানো জুতো অনেক দুঃখ দিয়েছে। অসুখ যত বেশি হবে ততই খুশি হতে হবে, নাচতে হবে। এটা হল কর্মভোগ, হিসেব নিকেশ তো সমাপ্ত করতেই হবে। এর থেকে ভয় পেও না। বুঝতে হবে যে আমরা যোগ বলের দ্বারা বিকর্ম বিনাশ করতে পারিনি, তাই কর্মভোগের দ্বারা সমাপ্ত করতে হচ্ছে। এতে বিমর্ষ হওয়ার কোনো কথাই নেই। এই শরীর তো হল পুরানো, এই হিসেব নিকে শীঘ্রই সমাপ্ত হয়ে গেলে তো ভালোই হয়। আবার তোমাদের সাত দিনের ভাতটিও সুপরিচিত। সাত দিন ভালোভাবে বুঝে বুদ্ধিতে ধারণ করে পুনরায় তোমরা যেখানে খুশি যেতে পারো, মূল্য তো প্রাপ্ত হতেই থাকবে। সেটাই হলো সব। বাবাকে স্মরণ করে চক্র ঘোরাতে থাকো। সাত দিনে সদর্শন চক্রধারী হতে হবে, সাত দিনের পাঠও রাখে, সাত দিন সুপরিচিত, গ্রন্থ সাত দিনের রাখে, ভাটটিও সাত দিনের হয়। এরকম নয় যে যেই আসবে তাকে সাত দিনের জন্য বলতে হবে, মানুষের নারীও দেখতে হবে। প্রথমেই সাত দিনের কোর্স বলে দিলে কেউ তো ভয় পেয়ে যায়, মনে করে যে আমি তো থাকতে পারবো না, তো
কি করব, চলে যায়। এই জন্য মানুষকে দেখতে হয়, প্রত্যেকের নারী দেখতে হবে। প্রথমে তো বিচার করতে হবে, কতদিনের জন্য আসতে পারবে। শীঘ্রই 7 দিনের জন্য বলে দিলে ভয় পেয়ে যেতে পারে, 7 দিন কেউ দিতে পারে না। কোনো কোনো সার্জেনও এমন আছে যারা নারী দেখে শীঘ্রই বলে দেয় যে এই এই অসুখ তোমার মধ্যে আছে। ইনিও তো হলেন তোমাদের অবিনাশী জ্ঞান সার্জেন। তোমরা বাচ্চারাও হলে মাস্টার সার্জেন। এ হল রুদ্র জ্ঞান যজ্ঞ। তোমরা বলে থাকো যে 1 সেকেন্ডে মানুষের জীবন মুক্তি প্রাপ্ত হয়, তো কেউ বলে যে এখন যখন 1 সেকেন্ডে জীবন মুক্তি প্রাপ্ত হতে পারে তো 7 দিন কেন বলো, সেকেন্ডের কথা বলো। ভয় পেয়ে যায়, আমরা তো থাকতে পারবো না, এই জন্য প্রথমে নারী দেখতে হবে। সকলের জন্য একই কথা হতে পারে না। অনেক বাচ্চা টি সার্ভিস করে দেয়, ফর্ম পূরণ করার সময় নারী দেখে জিজ্ঞাসা করতে হয় কতদিন আসতে পারবে, সেটাও জিজ্ঞাসা করতে হয়। আচ্ছা, এটা তো বলো যে সকলের ভগবান এক, তাই না? পরমপিতার সাথে তোমাদের কি সম্বন্ধ? প্রথমে তো এই কথাটিকে বোঝাতে হবে যে তিনি হলেন বাবা, আমরা হলাম তার বাচ্চা। বাবা তো উত্তরাধিকার প্রদান করেন, স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হওয়া চায়। স্বর্গের রচয়িতা হলেন তিনি, এখন তো হল নরক। ভারত স্বর্গ ছিল, বিশ্বের মালিক ছিল, দেবী দেবতাদের রাজ্য ছিল, তো মায়া রাজ্য ছিনিয়ে নিয়েছে। এখন পুনরায় মায়ার উপর বিজয় প্রাপ্ত করে রাজ্য নিতে হবে। পুরানো পতীত কলিযুগী দুনিয়ার বিনাশ সামনেই দাঁড়িয়ে আছে, তাই অবশ্যই পবিত্র দুনিয়া স্থাপন করতে হবে। একটু আধটু ইশারা দেওয়া উচিত, তারপর তারা সেই কথাগুলিকে পড়ে বুঝতে পারবে। আজ নয়তো কাল এসে যাবে, যাবে আর কোথায়? হাট তো হল একটাই, সদ্গতি প্রাপ্ত হওয়ার জন্য। পরমপিতা পরমাত্মা শিব বাবার একটাই হাট, 1 সেকেন্ডে জীবন মুক্তি প্রাপ্ত হয়। হাটও দেখো কি রকম, যার তোমরা হলে সেলসম্যান। যে ভালো সেলসম্যান হবে সে পদও ভালো প্রাপ্ত করবে, সেল করার যোগ্যতা চায়। যদি যোগ্য না হয় তাহলে সে কি সেবা করবে? প্রথমে তো নিশ্চয় বসাও, তারপর 7 দিনের কথা। আরে বাবা তো উত্তরাধিকার দিতে এসেছেন, ভারত সুখধাম ছিল, এখন ভারত দুঃখধাম হয়ে গেছে, পুনরায় সুখধাম কিভাবে হবে, কে বানাবেন? প্রথমে রাস্তা বলে দিতে হবে। আমরা আত্মারা হলাম শান্তিধামের অধিবাসী, তারপর আমরা আসি ভূমিকা পালন করতে। এখন বাবা বলছেন, বাচ্চারা বাড়ি ফিরে এসো, বাবাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। তোমাদের ওড়ার পাখা যেগুলো ভেঙে গেছে সেগুলো আবার প্রাপ্ত হতে থাকবে, তোমরা চলে আসবে আমার কাছে। বাবাই এসে কড়ি থেকে হীরের মতো তৈরি করছেন, এই উপার্জন অত্যন্ত শ্রেষ্ঠ। বাবাকে স্মরণ করলে 21 জন্মের জন্য তোমরা নিরোগী হয়ে যাবে, চক্রকে স্মরণ করলে তোমরা চির সুস্থ এবং চির সম্পত্তিবান হবে। এখন তো কোনোটাই নেই, তোমাদের মধ্যেও নম্বরের ক্রম আছে। যে একটু কাঁচা তাকে মায়া শীঘ্রই খেয়ে নেয়, তথাপি পরবর্তীকালে স্মৃতি আসবে, পরবর্তীকালে রাজারাও আসবে, সন্ন্যাসী প্রমুখেরাও আসবে। তোমরা কন্যারা মাতারাই বাণ নিক্ষেপ করেছ, এখানে মন্দিরও একুরের তৈরি হয়েছে, কুমারী কন্যাদেরও মন্দির আছে। অধুর কুমারীর অর্থাৎ থোড়াই কেউ বুঝতে পারে যে যে গৃহস্থী ব্যবহারে থেকেও বিকে হয় তাদেরকে অধুর বলা যায়। কুমারী তো কুমারীই হয়, তোমাদের স্মরণিক রূপে পুরো মন্দির তৈরি হয়,
কল্প পূর্বেও তোমরা সার্ভিস করেছিলে, তোমাদের কত খুশি হওয়া উচিত। তোমাদের হলো কত উচ্চ এবং শ্রেষ্ঠ পরীক্ষা, পড়াচ্ছেন স্বয়ং ভগবান। দিল্লির পার্টি বাবার থেকে ছুটি নিয়ে নিজের নিজের স্থানে ফিরে যাচ্ছে। বাবা বলছেন, বাচ্চারা ভালোই রিফ্রেশ হয়ে যাচ্ছ, নম্বরের ক্রম তো আছেই, যে ভালো বুঝতে পারে সে ভালো বোঝাতেও পারে, এটা তো বাচ্চারা জানে। যে বাবাও হলেন গুপ্ত, দাদাও হলেন গুপ্ত, আমরাও হলাম গুপ্ত, কেউই সেটা জানে না, ব্রাহ্মণেরাও জানে না। তোমরা বোঝাতে পারো যে আমরা, তোমরা হলে কুক বংশাবলী, আমরা হলাম মুখবংশাবলী, তোমরা হলে পতিত আর আমরা পবিত্র তৈরি হচ্ছি, প্রজাপিতা ব্রহ্মার সন্তান, তাই অবশ্যই নতুন দুনিয়ারই হবে, তাই না? সত্যযুগের দেবতারা নতুন দুনিয়ায় থাকে, নাকি ব্রাহ্মণেরা নতুন দুনিয়ার হবে? ব্রাহ্মণদের চটি আছে, তাই না? চটি ওপরে থাকে নাকি মাথা? ওপরে থাকে, সেখানে পুনরায় সে বাবাকেও উচ্চ করে দিয়েছে। তোমরা বাচ্চারা জানো যে বাবা হলেন ফুলের বাগানের মালি, রাবণকে মারি থোড়াই বলবে, রাবণ তো কাঁটা তৈরি করে, বাবা ফুল বানাচ্ছেন, এই সমস্ত হলো কাঁটার জঙ্গল, একে অপরকে দুঃখই দিচ্ছে, বাবা বোঝাচ্ছেন যে কাউকেই দুঃখ দিও না, ক্রোধের বশীভূত হয়ে কথা বললে একশত গুণ শাস্তি ভোগ করতে হবে, পাপাত্মা হয়ে যাবে, তার জন্য শাস্তিও অত্যন্ত কড়া। বাবার সাথে সহায়তা হওয়ার গ্যারান্টি করে পুনরায় ডিসসার্ভিস করলে তার জন্য অনেক কড়া শাস্তি ভোগ করতে হবে, বাচ্চা হয়ে পুনরায় বিকর্ম করলে তো একশত গুণ শাস্তি প্রাপ্ত হবে, এই জন্য যদি সাহস থাকে তো শ্রীমতে চলো। নর থেকে নারায়ণ হতে হবে, এমন নয় যে আচ্ছা প্রজা তো প্রজাই ঠিক আছে, না, এ তো হলো অনেক বড় মালা, মার্জিন অনেক আছে, এতে হার্ট ফেল হয়ে যেও না, পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে হবে, হার্ট ফেল হয়ে যেও না, সে বাবার থেকে এক সেকেন্ডে জীবন মুক্তি নেওয়ার জন্য হার্ট হলো এই একটাই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্যসার, এক নম্বর, উচ্চ পদ প্রাপ্ত করার জন্য সে বাবার হাটের ভালো সেলসম্যান হতে হবে, প্রত্যেকের নারী দেখে পুনরায় তাকে জ্ঞান শোনাতে হবে। দু নম্বর, ক্রোধের বশীভূত হয়ে মুখ থেকে দুঃখদায়ী কথা উচ্চারণ করবে না, বাবার সহায়ক হওয়ার গ্যারান্টি করে কোনো ডিসসার্ভিসের কাজ করবে না, বাবার সহায়ক হওয়ার গ্যারান্টি করে কোনো ডিসসার্ভিসের কাজ করবে না। বরদান, নাথিং নিউ এর স্মৃতির দ্বারা বিঘ্নগুলিকে খেলা মনে করে অতিক্রমকারী অনুভবী মূর্তি ভব। নাথিং নিউ এর স্মৃতির দ্বারা বিঘ্নগুলিকে খেলা মনে করে অতিক্রমকারী অনুভবী মূর্তি ভব। ব্যাখ্যা, বিঘ্ন আসা এটাও ড্রামাতে আদি থেকে অন্ত পর্যন্ত নির্ধারিত আছে, কিন্তু সেই বিঘ্ন অসম্ভব থেকে সম্ভবের অনুভূতি করায়। অনুভবী আত্মাদের জন্য বিঘ্নও খেলা মনে হয়। যে রকম ফুটবল খেলাতে বল আসে, পায়ে করে আঘাত করে খেলা করতে মজা আসে, সেই রকম এই বিঘ্নের খেলাও হতে থাকবে। নাথিং নিউ ড্রামার খেলাও দেখায় আর সম্পন্নতা সফলতাকেও দেখায়। স্লোগান,
সকলের গুণগুলিকে দেখে বিশেষত্বের সুগন্ধ ছড়িয়ে দাও, তাহলে এই জগৎ সংসার সুখময় হয়ে যাবে। সকলের গুণগুলিকে দেখে বিশেষত্বের সুগন্ধ ছড়িয়ে দাও, তাহলে এই জগৎ সংসার সুখময় হয়ে যাবে। ওম শান্তি।